আপনি যখন একটা ভিডিও ক্রিয়েট করবেন তখন যদি আপনি ফানি সাউন্ডগুলো ব্যবহার না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওটা সুন্দর হবে না, দর্শকের কাছে কিন্তু আপনার ভিডিওটা ভালো লাগবে না। তো আপনারা কিন্তু এই ফানি সাউন্ডগুলো খুঁজে পান না, যার কারণে কিন্তু ফানি সাউন্ড ছাড়াই কিন্তু আপনারা ভিডিও ক্রিয়েট করেন, যার কারণে কিন্তু আপনাদের ভিডিওগুলো দর্শকরা আর দেখে না। এই সাউন্ডগুলো আপনি এখান থেকে ডাউনলোড করে যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো কপিরাইটের ঝামেলা আসবে না। এটা আপনি যে কোনো ভিডিওতে কিন্তু ব্যবহার করতে পারবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক দেবেন এবং কমেন্ট করবেন অবশ্যই। তো আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো আমরা যেহেতু কপিরাইট ফ্রি মিউজিক ফানি সাউন্ডগুলো ডাউনলোড করব সেক্ষেত্রে কিন্তু আমাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে। তো সিম্পলি আমাদের এখন প্লে স্টোরে চলে যেতে হবে। তো আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এই যে অ্যাপসটা প্লে স্টোর, এটা আবার আপনাদের ক্লিক করে দিতে হবে। তো সিম্পলি আমি ক্লিক করে দিলাম, দেওয়ার পর আপনারা দেখতে পাবেন নতুন একটা পেজ ওপেনে। তো সিম্পলি এখানে কিন্তু দেখতে পাবেন সার্চবার, এই সার্চবারের উপর ক্লিক করে দিতে হবে। তো আমি সার্চবারের উপর ক্লিক করে দিলাম, দেওয়ার পর এখানে টাইপ করতে হবে, আমাদের লিখতে হবে নাইজেরিয়া কমেডি সাউন্ড ইফেক্ট। তো এই যে এই লেখাটা উপরে শো করতেছে, আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এই লেখাটা লিখে কিন্তু আপনাদের সার্চ করতে হবে। তো সিম্পলি এই লেখাটা লিখে আপনারা সার্চ করে দেবেন। তো আমি লিখে রেখেছি, তো আমি সার্চ করে দিলাম। তো সার্চ করার পর আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন উপর দিকে একটা অ্যাপ শো করতেছে। এই অ্যাপসটা ভালোভাবে আপনারা দেখে নেন, এই অ্যাপসটা কিন্তু আপনাদের ডাউনলোড করতে হবে। তো আপনারা যদি উল্টাপাল্টা কোনো অ্যাপস ডাউনলোড করেন সেক্ষেত্রে যদি আপনাদের কপিরাইট আসে সেক্ষেত্রে কিন্তু আমাকে বলতে পারবেন না যে আমি তো আপনার ভিডিও দেখে এই অ্যাপসটা নামিয়ে সাউন্ড এফেক্টগুলো ব্যবহার করছি তো আমার কপিরাইট আসছে। তো অবশ্যই কিন্তু আপনারা এটা দেখে নেবেন অ্যাপসটা। তো এই অ্যাপসটাই কিন্তু আপনার ডাউনলোড করতে হবে। এই অ্যাপসটা কিন্তু ভালোভাবে দেখে নেন, নাইজেরিয়া কমেডি সাউন্ড ইফেক্ট, এবং এই পিকচারটাও কিন্তু ভালোভাবে দেখে নেন যে অ্যাপসটার পিকচারটা কী। তো তারপর সিম্পলি আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে আমার লেখা আছে ওপেন, আপনাদের কিন্তু এখানে লেখা আসবে ইনস্টল। তো এখানে আপনার ইনস্টল এবার ক্লিক করে দিয়ে আপনাদের কিন্তু এটা ইনস্টল করে নিতে হবে। তো আমার যেহেতু এখানে ইনস্টল করা রয়েছে, তো সিম্পলি আপনাদের যখন ইনস্টল হয়ে যাবে তারপর এখানে লেখা আসবে ওপেন, এই ওপেনের উপর ক্লিক করে দিতে হবে। তো সিম্পলি আমি ক্লিক করে দিলাম, দেওয়ার পর একটু লোড নিয়ে কিন্তু আপনাদের পেজটা ওপেন হবে। তো এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন কিন্তু অসংখ্য কিন্তু ফানি সাউন্ড এখানে রয়েছে, যেমন এই একটা দুইটা তিনটা এরকম কিন্তু অসংখ্য ফানি সাউন্ড এখানে রয়েছে। তো আপনারা এখান থেকে যেটা নিয়েই ব্যবহার করেন না কেন, সেটা হোক আপনার লং ভিডিও কিংবা শর্ট ভিডিও এবং ব্লগ ভিডিও হোক বা ফানি ভিডিও, যে কোনো ভিডিওতে আপনি এইগুলা ব্যবহার করেন না কেন কিন্তু আপনার কোনো রকমের কপিরাইট আসবে না। তো আপনারা এখান থেকে ইচ্ছা করলে কিন্তু ফানিগুলোও নিতে পারবেন বা রেঞ্জ সাউন্ড যেগুলো আছে সেগুলোও নিতে পারবেন। আপনারা যদি ইচ্ছা করেন যে না আমি কমেডি ভিডিও তৈরি করি তো কমেডি সাউন্ড নেবো, সেক্ষেত্রে কিন্তু আপনারা কমেডি সাউন্ডগুলো নিতে পারবেন। কিন্তু অ্যালার্ট সাউন্ড রয়েছে, এটাও কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। তার পাশে একটু নিচের দিকে দেখলে পাবেন দেখা যাচ্ছে ক্যামেরা শ্যুট, এরকম কিন্তু এখানে অসংখ্য সাউন্ড রয়েছে, এগুলো কিন্তু আপনারা এক এক করে ডাউনলোড করে নিতে পারবেন। এই যে এখানে আছে ফানি ইফেক্ট 2, ফানি ইফেক্ট 3, ফানি ইফেক্ট 4, এগুলো কিন্তু আপনি এক এক করে যেটা আপনার পছন্দ সুন্দর এখানে কিন্তু আপনি প্লে করে করে এক একটা দেখে দেখে পরেও কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো প্লে করে আমরা যদি ক্লিক করি এটা সাউন্ড দিচ্ছে, আমি নিচেটা প্লে করে দিলাম, এটাও কিন্তু সাউন্ড দিচ্ছে, এরকম কিন্তু আমরা চেক করে করে পরবর্তীতে কিন্তু এটা ডাউনলোড করে নিতে পারবেন। এখানে কিন্তু হাজার হাজার ফানি সাউন্ড রয়েছে। তো এখান থেকে আপনারা যেটাই ব্যবহার করেন না কেন আপনাদের কিন্তু কোনো কপিরাইট আসবে না। তো এখন আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কীভাবে এটা ডাউনলোড করবেন। পাশে আপনার লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে ডাউনলোড। তো ডাউনলোড করার জন্য কিন্তু আপনার এই ডাউনলোডের উপর ক্লিক করে দিতে হবে। তো সিম্পলি আমি ডাউনলোডের উপর ক্লিক করে দিলাম। তো আপনার লক্ষ্য করলে এখানে দেখতে পাবেন লেখা আছে ডাউনলোড সাকসেসফুলি। তো অলরেডি কিন্তু ডাউনলোড হয়ে গেছে, সেজন্য কিন্তু নিচে শো করতেছে ডিসমিস। তো সিম্পলি আমাদের ডিসমিসের উপর ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করে দিলাম, দেওয়ার পর একটা অ্যাড আসবে। তো অ্যাডটা আপনারা এখানে ক্লোজ আছে, ক্লোজের উপর ক্লিক করে দেবেন। অলরেডি কিন্তু আমার এই ফানি সাউন্ডটা ডাউনলোড হয়ে গেছে। তো এখান থেকে কিন্তু আপনারা চাইলে ইচ্ছা করলে হাজার হাজার ফানি সাউন্ড কিন্তু এভাবে ডাউনলোড করে নিতে পারবেন। তো সাপোজ আপনারা ডাউনলোড করলেন কিন্তু এই ডাউনলোড করা ফানি সাউন্ডটা কীভাবে খুঁজে পাবেন, সেক্ষেত্রে আপনারা চলে আসবেন আবার মোবাইল স্ক্রিনে আসার পরে আপনারা চলে আসবেন আপনাদের ফাইল ম্যানেজে। তো আমার যেহেতু এই যে ফাইল ম্যানেজ, আমি ফাইল ম্যানেজের উপর ক্লিক করে দিলাম বা মাই ফাইল, এটা আবার ক্লিক করে দিলাম। দেওয়ার পরে চলে যাবেন আপনাদের হচ্ছে ফোন মেমোরিতে, ফোন মেমোরিতে চলে আসবেন। তো আমি ফোন মেমোরিতে ক্লিক করে দিলাম, দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন লেখা আছে মিউজিক। এই মিউজিক ফোল্ডারের ভিতরে কিন্তু আপনার সাউন্ডগুলো চলে যাবে। তো ক্লিক করে দিলাম, দেওয়ার পর এখানে দেখতে পাবেন লেখা আছে সাউন্ড ইফেক্ট। এই সাউন্ড ইফেক্টে যদি আমি ক্লিক করি তো আপনারা দেখতে পাবেন একটু আগে কিন্তু আমি একটা ফানি সাউন্ড ডাউনলোড করেছিলাম। তো সেই ডাউনলোড করাটা কিন্তু এখানে আমার শো করতেছে। তো এভাবেই কিন্তু আপনারা ডাউনলোড করার পরে কিন্তু গ্যালারিতে বা মেমোরি থেকে কিন্তু আপনারা এগুলো দেখে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি দেখালাম কীভাবে ফানি সাউন্ডগুলো আপনার ডাউনলোড করবেন, এবং এইগুলো ডাউনলোড করার পর আপনি যে কোনো ভিডিওতে আপনি ব্যবহার করেন না কেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো কপিরাইট আসবে না। তো আজকে ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন বা কিছু শিখতে পারেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দেবেন এবং কমেন্ট করবেন অবশ্যই। তো আজকে ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।